আলস্যতে পাল তুলেছে হাজার প্রজাপতি, আলো ঢেপে উঠল মেতে মল্লিকা মালতী। মায়া বন বিহারিণী হরিণী গহন সপন সঞ্চারিণী, কেন তারে করি পারে করিপন অকারণ মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিও বন প্রাণ মন অকারণ মায়া বন বিহারিণী। চমকিবে ফাগুনের পাবনী বসিবে কানন শনি সুন্দরে, চমকিবে ফাগুনের পাবনে অকারণ মায়া বন বিহারিণী। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে, कृपा हि केवलम कृपा हि केवलम कृपा हि केवलम शरण्ये। रामकृष्ण शरणम रामकृष्ण शरणम रामकृष्ण शरणम शरण्ये, कृपा हि केवलम कृपा हि केवलम कृपा हि केवलम शरण्ये। रामकृष्ण जय जय रामकृष्ण शरणम शरण्ये। रामकृष्ण शरणम रामकृष्ण शरणम रामकृष्ण शरणम शरण्ये, कृपा हि केवलम कृपा हि केवलम कृपा हि केवलम शरण्ये। रामकृष्ण शरणम रामकृष्ण शरणम रामकृष्ण शरणम शरण्ये। মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চারী বেদুইন, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উত্তম মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চারী বেদুইন, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। যে আলো ছড়িয়ে গেল বনের পথে সেই তো নীলাঞ্জনা, সে যে কখন পাহাড় বেয়ে বলছে অঝোর ধারা সেই তো নীলাঞ্জনা। দেখছে কেউ কেউ তাকে সেই তরুণী কোমল তনুলতা সেই তো নীলাঞ্জনা। প্রিয়, তোমার জন্য দিবারাত্রি থমকে দাঁড়ায়, মাঝে মধ্যে অঝোর ধারায় বৃষ্টি ছুঁড়েই পড়তে থাকে, একমাত্র তোমার জন্য নীলাঞ্জনা। বিরোহিণী মেঘকন্যা কৈরিক বেশ ধারণ করে, কি দিচ্ছে বলবো কাকে? তোমার জন্যে তোমার জন্যে যদি বলি পথ হারালো পথিক প্রিয়, বসন্ত উৎসবে কলেজ ফেরার পথে তোমার সাথে দেখা বলে সেই তো তোমার প্রথম দেখা। কৃষ্ণচূড়ায় ছায় বৈশাখী হাওয়ায় দামাল ধুলো উড়িয়ে দিল চোখে সেই তো তোমার প্রথম ছোঁয়া কোমল তনুলতা। জেনেছিলাম তোমার নামটি মিষ্টি নীলাঞ্জনা। মেঘ, তুমি এ কেমন এলে এত দীর্ঘ ক্লান্ত পথ অতিক্রম করে, এবার বুঝি বাজালো আমার করুণ ছুটির বাঁশি। ভাবছি বসে সেই কথাটি ভাবি, এত শুভ্রক্লান্ত ডানা রাঙালো যে কেন, দেখিনি বুঝি পৃথিবীটা তাকিয়ে আছে তোমার জন্যে কেন। সুদূরে মেঘ, তুমি পড়ন্ত বেলায় এলে যদি, আমাকে নির্জনে ডাকলে কেন বলো? বুঝতে পারি তোমার বুকে অন্য কোনো পিপাসা অনেক কিছুই আছে। ভাবছি বসে সেই কথাটাই ভাবি। সুদূরের মেঘ, তুমি ঝড়ের হাওয়ায় যাও না অন্য দেশে।
কলকাতা কলকাতা কলকাতা, তুমি তিলোত্তমা হবে না মেগা সিটি। কলকাতা কলকাতা, আমি তোমাকেই ভালোবাসি। কলকাতা আমাদের প্রিয় শহর, কলকাতা ইতিহাসে রূপের বহর। ভাঙাচোরা রাজপথ রাস্তা, বাস ভাড়া ট্রাম ভাড়া, খাবার তো নয় সস্তা। কলকাতা নামেতেই মন উচাটন, কলকাতার আছে পিছু টান। কলকাতার ঠিকঠাসা বাদুর ঝুলছে বাসে, কলকাতা তবু খাসা। এই শহরে তো মানবিকতা আছে। বালিগঞ্জ টালিগঞ্জ ভিক্টোরিয়া, শহীদ মিনার বা চিড়িয়াখানা। প্রাণ খুঁজে পাবে তুমি ফুটবল মাঠে, প্রেমের সান্নিধ্য আছে সেই বাবুঘাটে। যুব ভারতী মোহনবাগান ইস্ট বেঙ্গল, ফুটবল নিয়ে মাতে ছেলে বুড়ো দঙ্গল। চক্র মেট্রো হাওড়া ব্রিজ, কলকাতায় সৌরভ মেপেছিল ক্রেজ। বই পড়া কফি হাউসের জম্মা বেশ আড্ডা, মোটা মূলধনে মালিকেরা কিনে নেয় সাহিত্যের পান্ডা। কলকাতা বিখ্যাত নাটক ফিল্ম সংস্কৃতি, প্রতিবাদ বিদ্রোহ গড়ে তোলে এ শহর মিছিল নগরী। কলকাতা হে মহানগরী, তুমি রূপসী তিলোত্তমা হবে না মেগা সিটি। কলকাতা কলকাতা, আমি তোমাকেই ভালোবাসি। বাস্তার সুদূর গায়, সে কথা বলতে পারে না, গান গাইতে পারে না, রাঁধতে পারে না, মিশতে পারে না, এমনকি ঠিক করে খেতেও পারে না। কিন্তু গায়ের লোকেরা সবাই তাকে বলে সে নাকি খুব ভালো, খুব সুন্দর, খুব ছটফটে আর খুব বুদ্ধিমতী, যাকে এক কথায় বলে লক্ষ্মী। গায়ের লোকের কথায় সেই লক্ষ্মী মেয়েটির বিয়ে হলো। সে পা রাখলো স্বামীর ঘরে, ঘরে পা রাখতেই জ্বলে উঠলো আলোর রোশনাই, ঘরে ভরে উঠলো ফুলে ফলে শস্যে। সবাই বলতে লাগলো লক্ষ্মী এসেছে, ঘরে লক্ষ্মী এসেছে। মেয়েটি কিন্তু মনে মনে ভাবতে লাগলো সে কি লক্ষ্মী, তার কপালে কি এত ভালো, সে কি ভোগ করবে এত সুখ, এত শান্তি, সে কি পাবে শ্বশুরবাড়ির ভালোবাসা, স্বামীর সোয়াগ গড়া সংসার। ভাবতে ভাবতে এসে গেল সেই দিন, সেই মুহূর্ত। শ্বশুরবাড়িতে শাশুড়ির মুখে শুনল সে অপয়া, অলক্ষণে, কাল লাগেনি, সর্বনাশী, ঠক জোচ্চর। ঠকিয়েছে ঠকিয়েছে, সে নাকি ঠকিয়েছে তার শ্বশুর শাশুড়ি, স্বামী, ননদ সহ পরিবারের সবাইকে। সে ঘরে পা রাখতেই নাকি সংসারে নেমে এসেছে অমঙ্গল, দেখা দিয়েছে অভাব অনটন। একে একে সবাই তাকে দিয়ে দিল অলক্ষীর তকমা। কিন্তু স্বামীর ঘরে মেয়েটি রয়ে গেল ভালো, সুন্দর, ছটফটে লক্ষ্মী, ঠিক গায়ের ভাবনার লোকের মতো। তার স্বামী যে বিশ্বাস করত সংসারে অবস্থার জন্য মেয়েটি দায়ী নয়, কোনো মতে নয়, যা কপালে ছিল তাই হয়েছে তার। বুঝেও বোঝাতে পারে না কাউকে, একাই কষ্ট পায় আর বোঝাতে থাকে মেয়েটিকে। মেয়েটি বোঝে না তখন কিছু নেই, সে যে প্রতিদিনের শিকার, শ্বশুরবাড়ির কথায় জর্জরিত। তার সারা শরীর মন, বলতে পারে না কাউকে, কষ্ট পায় নিজে একা একা, ভাবতে থাকে, কাঁদতে থাকে আর কষ্ট পেতে থাকে নিজে একাই। সে যে শুধুই কষ্ট পেতে শিখেছে আর কিছু নয়।